খাদ্যাভাব ও প্রজননের জন্য পাখিদের সিজনাল মুভমেন্টই হচ্ছে মাইগ্রেশন বা পরিযায়ন। পাখিদের এই পরিযায়ন দেশের মধ্যে বিভিন্ন অঞ্চলে এক দেশ থেকে আরেক দেশে, এমনকি এক মহাদেশ থেকে অন্য মহাদেশ পর্যন্ত বিস্তৃত। হিমালয়ের উত্তরের দেশ সাইবেরিয়া, মঙ্গোলিয়া, চীন সহ অন্যান্য দেশে যখন প্রচুর তুষারপাত হয় তখন খাদ্যাভাবে বাংলাদেশের মতো নাতিশীতোষ্ণ অঞ্চলে ওরা উড়ে আসে। ওরা আসে নিজেদের জীবন বাঁচাতে। হাজারো পাহাড়, পর্বত, নদী, নালা, খাল, বিল পার হয়ে আসে সবুজ শ্যামল বাংলাদেশে। তবে এই যাত্রা সহজ নয়। এত দীর্ঘ পথ অতিক্রম করে পরে ক্লান্ত, শ্রান্ত ও দুর্বল, কখনো কখনো চলার শক্তিও হারিয়ে ফেলে। ধরা পড়ে মানুষের হাতে। কেউ ফাঁদ দিয়ে ধরে, কেউ ফল ফসল বাঁচাতে জাল দিয়ে পাখি হত্যা করে, কেউ বা ওদের শিকার করে স্রেফ খাওয়ার উদ্দেশ্যে। যারা বেঁচে থাকে তারা আমাদের পরিবেশ রক্ষা করে। ঝাঁকে ঝাঁকে পাখির কেউ জলকেলি করছে, কেউ উড়ন্ত অবস্থায় পানিতে আছড়ে পড়ছে, কেউ আবার ডুব দিয়ে খেলা করছে। এ এক অন্য জগৎ। নানা ধরনের পাখির মধ্যে ছোট সরালি, বড় সরালি, সুইচোরা, বিভিন্ন ধরনের ফ্লাই ক্যাচার, স্টর্ক ও নর্দার্ন সোহেলেরই প্রধান। পরিবেশ রক্ষার্থে ওদের নিরাপদ বাসস্থান নিশ্চিত করা জরুরি। আসুন আমরা সবাই মিলে ওদের নিরাপদ বাসস্থান নিশ্চিত করি ও ওদের জন্য গড়ে তুলি একটি সুন্দর পরিবেশ।